একটা গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণি মনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিরি করে ওঠে। কি বিচ্ছিরি আর সুচালো পাতা তার, ভাবে সে। সব সময়ে কেঁদে কেঁদে আফসোস করে। ছি ছি ছি, এমন বরাত পাতা সব যেন রে করাত। সরাত সরাত শব্দতে জ্বালা ধরে, উহু বর্ষার ফলক খোঁচা দেয় রক্ত ঝলক। পলক পলক মনটা কেমন করে, হাই গো বনের পরি নিও তোমার শরীর, করুণা করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ ধরে যাচ্ছিল বনের পরি। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো, কি হয়েছে গো আমার ছোট্ট ফণি মনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছো বনের পরি, তোমার পায়ে পড়ি, আমার এই পিটিকিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো। আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ, তথাস্তু। বনের পরি এই বলে অদৃশ্য হয়ে গেল। কি আশ্চর্য! সেই মুহূর্তে বাচ্চা ফণি মনসা গাছের কাটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজে উঠল অসংখ্য ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে টগমগ করে উঠল। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গঞ্জা বাবরিওয়ালা একদল ডাকাত। হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খায় বারেক ধরবো যারে রে, মদের সঙ্গে শক্তি দেখে বা পারে রে। সহসা সেই জওয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণি মনসার গাছটির দিকে। হারে রে হারে রে হারে রে, গাছটা নুয়েছে সোনার পাতা ভারে রে, চল চল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যাব রে। হারে রে হারে রে হারে রে। আহা ব্যথায় মরি, হাই গো বনের পরি, আবার তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? দেখো দেখো বনের পরি, যে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, সোনার পাতা আর চাই না। তাহলে তুমি কি চাও? এবার তুমি আমায় কাচের পাতা দাও। কাচের পাতা? বেশ, তথাস্তু। বনপরি অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কাচের পাতায় ঝলমলে উঠল ফণি মনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুন্দর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো, পথ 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 ওড়ায় পাতা মট মট পথ, ভাঙি মাথা ছোট বড় গাছের আগাগোড়া গো। ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ। ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণি মনসা গাছের কাঁচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। একসময় ঝড় থামলো, আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। হায় হায় বনের পরি, তোমারে আবার সরি, এসো গো তাড়াতাড়ি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? যে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাজার চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও। অদৃশ্য হতে ছোট্ট ফণি মনসার গা ভরে দেখা দিল পালং এর মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ! একটা ছাগল এদিকে আসছে যে। যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়ায় বেবে গান গিয়ে গো, মোর কাছে সবই লাগে মিষ্টি, ভগবানের কি সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গেলে, জুতো থেকে পানির খিলি, পেটখানে চাপ করি সব খেয়ে গো।
ওমা কি ভয়ানক, দয়া করো, বাঁচাও আমায়। বে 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 পালং পাতা, আগে তোর মোড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পিয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগলটা চলে গেল। কোথায় গো বনের পরি, তোমার আবার সরি, ঘাট হয়েছে কান ধরি, করুণা করি বাঁচাও এসে মরে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব সচক্ষে দেখছি। নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? আর কিছু চাই না বোন পরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমায় আমার ওই কাটা ভরা ছুচালো পাতায় ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণেই ভালো। এই ন্যাড়াহার ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে নিচে বায়না করেনি।